আর চলে যাবো আমরা। ওকে, ধন্যবাদ। তো ফাইনালি আমরা রওনা দিলাম অ্যান্ড প্রথমেই সাজেক থেকে নামার প্রথমেই আপনারা জানেন যে একটা বড় চ্যালেঞ্জ, 5 কিলোমিটার নামানোর, পুরো ইঞ্জিন ব্রেকে যেতে হবে। আর একটু আগে যেহেতু ঝড় অ্যান্ড বৃষ্টি হলো, কাদা অনেক কর্দমাক্ত। স্লো। এগুলা এখন মোটামুটি ভালো না ভাই, ওই যা ডেঞ্জার পার হয়ে আসছে।